ও মা, দাঁড়িয়ে আছো কেন? বলো কি কি রান্না হয়েছে আজকে? এই তুমি রাখো রাখো। কেন গো, রাখবো রাখবো কেন? আগে বলে দাও, ভালো করে বলি। আচ্ছা বলো বলো, এই দিক দিয়ে বলো, ঝপঝপ বলো, এই দিক দিয়ে বলো। এটা হচ্ছে বলো মাছের ঝাল। এটা মাছের ঝাল, এটা আর এটা চিংড়ি মাছের মোলা হবে, মোলা। আলু মোলা হবে। কালকের খাসি মাংস আছে, না গরম করা হবে। আর ঢেঁড়স চিংড়ি আলু দিয়ে একটা চচ্চড়ি, আচ্ছা, আলু আর বরবটি একটা ভাজা, আর আর এটা? একটা মুরগির মাংস। মুরগির মাংস, তাই তো?